হাই ফ্রেন্ডস, আমি বর্ণালীজ কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি একটা নতুন স্ন্যাক্স রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে চিকেন স্প্রিং রোল। তো সেটা তৈরি করতে কি কি লাগছে চলুন দেখি। প্রথমে আমি একটু ময়দা মেখে নেব, কারণ স্প্রিং রোলের শিটটা বানাতে হবে। তার জন্য এখানে আমি 1 কাপ ময়দা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1-1.5 চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ময়মটা করে নিচ্ছি। এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন। কর্নফ্লাওয়ার দিলে শিটটা খুব ভালো হয়। দিয়ে এবার উষ্ণ গরম জল দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন একটু টাইট মতো ডোটা তৈরি করেছি। দিয়ে এটাকে আমি ভেজা কাপড় দিয়ে ঢেকে এটাকে রেখে দেব মোটামুটি 15 থেকে 20 মিনিট। তার মধ্যে আমি এবার যে স্প্রিং রোলের পুরটা সেটা তৈরি করব। একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 2 চামচ মতো তেল। সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন, কিন্তু সাদা তেলেই ভালো হয়। আর দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা 2 চামচ, দিয়ে একটু লবণ দিয়ে দিলাম যাতে না ছিটকোয়, সেজন্য একটু লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি চিকেনটাকে একটু লম্বা লম্বা স্লাইস করে টুকরো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে চিকেনটা দিয়ে এবার হাই ফ্লেমে এটাকে ভেজে নেব। হাই ফ্লেমে করতে হবে এটা, যাতে খুব বেশি চিকেনটা থেকে জল না ছাড়ে। দেখুন এইভাবে মিনিট 5 ভাজার পর চিকেনটা আমার সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, আর আমি এখানে দিলাম বাঁধাকপি, 2 বাটি মতো বাঁধাকপি কুচনো দিয়েছি। আপনারা আপনাদের পছন্দের সবজি এখানে দিতে পারেন, গাজর, ক্যাপসিকাম। আমি এখানে এই দুটোই দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছে। আমি এখানে এবার সবজির পরিমাণে লবণটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন মিনিট খানেক নাড়াচাড়ার পর একটু নুইয়ে গেছে। তারপর এখানে আমি 1 চামচ সয়া সস আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে কুচো লঙ্কাও দিতে পারেন। আর দিয়ে দিলাম আরও মিনিট 3 নাড়াচাড়া করার পর টমেটো সস দিয়ে এটা দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে। পুরটা এবার ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি স্প্রিং রোলের শিটটা তৈরি করব। তার জন্য এবার দেখুন ময়দাটাকে আমি আরও একটু ভালো করে মেখে মোটামুটি লেচি কেটে নিচ্ছি। একটু মিডিয়াম সাইজের, রুটির মতন নয়, আবার লুচির মতনও একদম ছোট ছোট নয়, মোটামুটি সাইজের একটা লেচি কেটে নিচ্ছি আমি। দেখুন লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার চলুন দেখি, এটাকে আমি শুকনো ময়দা দিয়ে প্রথমে বেলে নেব। শুকনো ময়দা দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও বেলে নিতে পারেন। আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি। এইভাবে প্রথমে একটু লুচির আকারে বেলে নেব, তারপর আরও একটা এইভাবে লুচির আকারে বেলে নেব। শিটটা বানানোটাই খুব ডিফিকাল্ট, একদম দোকানের মতো পারফেক্ট শিট এইভাবেই তৈরি করা যাবে। এইভাবে পুরো আমার রেসিপিটা ফলো করলেই সুন্দরভাবে শিটটা তৈরি হয়ে যাবে। এইভাবে প্রথমে 2টো লুচির আকারে লেচি বেলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সাদা তেল ব্রাশ করে দেবো একটা লুচির মতো এই শেপটার উপরে। ভালো করে চারিদিকে সাদা তেল ব্রাশ করে দিয়েছি। দিয়ে এর ওপর থেকে আমি শুকনো ময়দা ভালো করে বেশি করে শুকনো ময়দা ছিটিয়ে চারিদিকে এইভাবে বুলিয়ে নেব। দিয়ে তার উপর থেকে আর একটা ওই লুচি বসিয়ে দেব, দিয়ে আবারও শুকনো গুঁড়ো ময়দা ছিটিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব। যতটা সম্ভব বড় করে বেলে নেব, তাহলে পাতলা হবে শিটটা। যতটা বড় করা সম্ভব ততটা বড় করে বেলে নেব। দেখবেন আবার বেশি বড় করতে গিয়ে যেন ছিঁড়ে না যায়, খুব সাবধানে হালকা হাতে বেলে নেব। একটা আমি বেলে নিয়েছি, আর একটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে। এইভাবে একটা গুটি নিয়ে সেটাকে আবারও লুচির মতন একটু বেলে নিচ্ছি। দেখুন এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন। আমার এই পেজটিকে ফলো করুন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাকে কমেন্ট করে
জানান যে কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান। আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো দেখানোর। দেখুন আমি এইভাবে বেলে নেওয়ার পর আবারও তেল দিয়ে ভালো করে ব্রাশ করে দিলাম এবং উপর থেকে গুঁড়ো ময়দা ছিটিয়ে দিচ্ছি। তারপরে আবারও এই লুচিটা বসিয়ে দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে শুকনো ময়দা দিয়ে বেলে নেব। যতটা সম্ভব বড় করে বেলে নেব। দেখুন এইভাবে আমি বেলে নিয়েছি, বাকিগুলো আমি এইভাবে বেলে নিচ্ছি। এবার আমি গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা প্রথমে আমি একটু মিডিয়াম হিট করে নেব, দিয়ে গ্যাসটা পুরো সিমে করে দেব। তার উপর এইভাবে একটা রুটি রেখে এইভাবে হাত দিয়ে যতটা হাত সহ্য করতে পারবে গরম সেই রকম হিটটা রাখতে হবে। দেখুন আমি পুরোটাই হাত দিয়ে সেঁকে নিচ্ছি, তার মানে বুঝতেই পারছেন যে খুব বেশি হিট হবে না। এইভাবে উল্টে পাল্টে খুব হালকা করে সেঁকে নেব। দেখুন এইভাবে হালকা করে ফুলে উঠলেই আবারও আমি এটাকে উল্টে দেব। এই দেখুন খুব হালকা হালকা একটা দাগ হবে, সেকার যে একটা দাগ হয় খুব হালকা। এইভাবে 1 মিনিট করে রেখে রেখে এগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন এইরকম হালকা হালকা দাগ হবে। এবার আমি এগুলো সব ভেজে নিয়েছি। এটা একটু ঠান্ডা হওয়ার পর খুললেই খুব ভালো হবে। আমি গরম গরমই খুলেছিলাম, ওই জন্য ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিল। এটা ঠান্ডা হওয়ার পর খুললে দেখুন খুব খুব সহজে এটা খুলে আসবে। এইভাবে জোড়ার মুখগুলো একটু করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর দেখুন খুব হালকা হাতে, যেহেতু গরম আছে ওই জন্য ছিঁড়ে যাচ্ছিল আমারটা। আপনারা একটু ঠান্ডা হওয়ার পরই খোলার চেষ্টা করবেন। খুবই ইজি ব্যাপার, দেখে মনে হচ্ছে খুবই একটা কঠিন ব্যাপার, কিন্তু না, আপনারা চেষ্টা করবেন, দেখবেন খুব সহজেই এটা হয়ে যাবে। এইভাবে আপনারা শিটগুলো তৈরি করে সপ্তাহখানেক ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন। দেখুন এইভাবে প্রথমে জোড়ার মুখগুলোকে একটু ছাড়িয়ে নিয়ে এইভাবে হালকা হাতে টানলেই এই যে দেখুন কত সহজে খুলে গেল এবং কতটা পাতলা। দেখুন আমার প্লেটের প্রিন্টটা ভালো মতো বোঝা যাচ্ছে। দেখুন এই রকম পুরো পাতলা হয়েছে। আমি শিটটা একদম দোকানের মতন রেডি হয়ে গেল। এবার হচ্ছে পুর ভরার পালা। তো এখানে আমি 1 চামচ ময়দা একটু জল দিয়ে আঠার মতন তৈরি করে নিয়েছি। এবার একটা শিট নিয়ে নিলাম, তার ওপর এই চিকেনের পুরটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এবার আমি ফোল্ড করব। প্রথমে আমি একটু আঠা লাগিয়ে দিচ্ছি এইভাবে। এইভাবে দেখুন এইভাবে প্রথমে ফোল্ড করব, তারপর চারিদিকটা আমি এই লিকুইড ময়দাটা লাগিয়ে দেব, তাহলে আঠার মতন আটকে যাবে, ভাজার সময় খুলে যাবে না। এইভাবে ভালো করে আঠা লাগিয়ে এইভাবে ফোল্ড করে দেব। দেখুন এই একদম রেডি হয়ে গেল স্প্রিং রোল আমার। এবার এটা ভাজার পালা। তো দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে শিটটা নিয়ে তার মধ্যে পরিমাণে বসিয়ে দিলাম। এবার দেখুন আবারও আমি আঠা লাগিয়ে নিচ্ছি চারিদিকটা দিয়ে। এবারও 2 সাইড থেকে প্রথমে এইভাবে ভাঁজ করে নেব, তারপর এইভাবে রোলের মতন করে নেব। দেখুন এইভাবে আমি বাকিগুলো সব তৈরি করে নিচ্ছি। দেখুন বাকিগুলো আমি সব তৈরি করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা খুব ভালো করে গরম হওয়ার পর আমি তেলটা দিয়ে দিচ্ছি। আমি এখানে রাইস ব্র্যান অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালো গরম হয়ে যাওয়ার পর এই যে দেখুন এবার এক এক করে স্প্রিং রোলগুলো এইভাবে ছেড়ে দেব। ছেড়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে খুব হালকা হাতেই ভাজতে হবে যাতে ভেঙে না যায়। এইভাবে উল্টে পাল্টে দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আবারও বাকিগুলো এইভাবে দিয়ে আমি 3 বারে ভেজে নিয়েছি। এইভাবে দিয়ে ভেজে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার আসার পর আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি।
এবং খেতে একদম পুরো দোকানের মতনই হয়েছিল। আপনারা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন এবং বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়ান, দেখুন খুব ভালো লাগবে। এই যে দেখুন আমি প্লেটে সার্ভ করে নিয়েছি মেয়োনিজ আর সসের সাহায্যে। এইভাবে আমি সাজিয়ে প্লেটে সার্ভ করে নিয়েছি এবং দেখুন কতটা সুন্দর। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো